আবার চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও একটি সুপার স্প্লেন্ডার BS6 গাড়ির না স্টার্ট হয় আমাদেরকে ফোন করে, তাই আমরা যাই এই ইমার্জেন্সি পরিষেবা দিতে। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই ইমার্জেন্সি পরিষেবা দিয়ে গাড়িটিকে স্টার্ট করেছি এবং কাস্টমারের থেকে আমরা রিভিউ নিয়েছি যে আমরা কীভাবে এই পরিষেবাটাকে দিয়েছি। দেখতে থাকুন আমাদের এই ঐশী অটোমোবাইলের ইমার্জেন্সি পরিষেবায় ছোট্ট ভিডিও। নমস্কার, আমি আমি এই দাদাকে ফোন করেছিলাম অটোমোবাইলকে। তো এনারা টাইমে একদম চলে এসেছে আর গাড়িটাও পারফেক্ট করে দিয়েছে। আমাদের পরিষেবাটা পেয়ে আপনার ভালো লাগলো তো? হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই ভালো লাগলো। ধন্যবাদ ঐশী অটোমোবাইলকে। থ্যাংক ইউ।